সব জায়গা থেকে দাঁড়িয়ে বাবু ঘুরে থাকে। সে গাড়ি লেগেছে পুরো বিশ্বাস যে শোনা তুই চুরি করেছি তোকে ভালো ভালো বলছি অ্যাক্সিডেন্ট শোনা আছে ফিরিতে আমি সত্যি বলছি মরু সাহেব আমি চুরি করিনি কি বলছি আমি শোনা চুরি করিনি আর অ্যাক্সিডেন্ট চুরি করেছি এই বিচার আমি করতে পারবো না সাধু বাবা আপনাকে যখন এসছে আপনি পারবেন কি দেখেন ঠিক আছে